রং বেরঙের পাখি আসে এই গাছে, এ গাছ আমি কাটি কেমনে? নাই বা জুটলো আমার খাবার। তোদের বাসা আমি ভাঙবো না রে, তোদের বাসা আমি ভাঙবো না। মতিচ্ছন্ন আমি খেটে খেটে মরে যাই সংসারের জন্য, আর উনি পাখির সংসার সামলান। আসুক বাড়িতে। নে নে নে, ভালো করে খা, নে নে নে। নিজে খেতে পাও না সে খেয়াল আছে? অমন বলিস কেন? নুন ভাত তো জুটছে। সারাটা জীবন ওই নুন ভাত খেতে খেতে মুখে অরুচি, আর আমার পেটে চড়া পড়ে গেল। এই যে বলি, জমিতে দুটো ফসল যদি ফলাতে তাহলে তো শাকসবজি জুটতো নাকি? জানিসই তো বউ, ও জমিতে আমাদের বংশের ঐতিহ্য ওই বট গাছ আছে। ঐতিহ্য বলি, ওই বংশের ঐতিহ্য বট গাছ তুমি খাওয়াই না পড়ায়? ওই বট গাছ তুমি কাটবে, তারপর ওই জমিতে তুমি লাঙল দেবে, ব্যাস। ও গাছে কত পাখি আছে জানিস? রং বেরঙের কত পাখি। নিকুচি করেছে তোমার রং বেরঙের পাখি। আমাদের জীবন থেকে রং উঠে গিয়ে জীবনটাকে রংটা হয়ে গেল রং বেরঙের পাখি। এই যে বলি, চাল এনেছো? পয়সা ছিল না তো, যা ছিল ওই খোল আর পাখির ছোলা কিনতে চলে গেল। তাহলে আজ গরুর খোল আর পাখির ছোলা চিবিয়ে জল খেয়ে নাও। বলছি পরানের বাড়ি থেকে একটু চাল। পারবো না, এই রোজ দুমুঠো অন্যের জন্য অন্যের বাড়ি থেকে আমি হাত পাততে পারবো না। বউরে, তুই তো জানিস বাবা শেষ সময় বলে গেছিল। বাবা, তোর জন্য কিছুই রেখে যেতে পারলাম না, কিন্তু ভাবিস না, ওই বট গাছ একদিন ঠিক তোকে দেখবে। শত অভাবে পড়েও ওটা কাটিস না বা আমার এই অনুরোধ রাখিস। ও আমাদের বংশের ঐতিহ্য। তুমি ভেবো না বাবা, আমি কোনোদিন ওই গাছ কাটবো না, কোনোদিন না। আমি তোদের মারতে পারবো না রে, কিছুতেই না। চল তোদের অন্য কোথাও রেখে আসি, চল, যেখানে তোরা নিশ্চিন্তে বেড়ে উঠবি। ও জামাল, বুকে করে আগলে ও কিসের চারা নিয়ে যাও? আগে নন্দ কাকা বটের চারা। ও যাও কই? এগুলোকে অন্য কোথাও পুঁতে দিতে। জামাল, তোমার পাগলামি দেখে হেসে বাঁচি নেই। বটির চারা লোকে কেটে পুড়িয়ে দেয় যাতে আর না বাড়ে, আর তুমি কিনা বুকে আগলে নিয়ে চলেছো। আগে কাকা, এই যে আমাদের বংশের পোষ্য বড় বটের ছেলে পুলে, তাদের মারি বা পোড়াই কেমনে? চলি কাকা, চলি। বুঝলে গোপাল, ঘরে অভাব, বউটা খেটে খেটে মরে, অথচ বংশের ঐতিহ্যকে নষ্ট হতে দেবে না। যা বলেছেন দাদা, আমি কতবার বুঝিয়েছি, বলে না বাবা শেষ সময় কথা দিয়েছি, বুঝুন তো। সত্যি বোকার হদ্দ একটা। বট গাছটা ওর প্রশ্রয় পেয়ে তোর ছেলের বাঁদরামির মতো হুড়মুড় করে বেড়ে চলেছে। আয় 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 আয়, নে নে ছোলা এনেছি, নে আয় আয়। কত কষ্ট করে লুকিয়ে ছোলা ভিজিয়ে এনেছি, খা খা খা। হ্যাঁ খা। ইস, তোদের মতো উড়ে উড়ে ফল খেয়ে বেড়াতে পারতাম যদি, কি যে ভালো হতো। কিরে, বৈঠক করছিস নাকি? গোল বৈঠক? সে কি রে, তোদেরও গোল বৈঠক ভেস্তে গেল নাকি? কি ব্যাপার রে? আজ যে বড় না ডাকতেই নিচে নেমে এসেছিস, কি ব্যাপার? বাবা, এটা আবার কি ফল? এ তো বট ফল নয়, এটা তো অন্যরকম। কি বট গাছে এত ছোট ছোট গাছ এলো কোথা থেকে? আর সব গাছেই অদ্ভুত সব ফল। কি ফল এগুলো? একবার হাটে গিয়ে দেখতে হচ্ছে। ফলের দোকানদারের কাছে জানতে হবে এগুলো কি ফল। আমি আসছি, তোরা থাক, যাস না কিন্তু। এই যে ভাই, বলতে পারো এগুলো কি ফল? এটা চেরি, এটা হচ্ছে স্ট্রবেরি, লালমি এটা ড্রাগন ফল। এইসব ফল তুমি কোথায় পেলে? আমার গাছে। এই লালমি ফল আমি শহর থেকে এনে অনেককে দিই। তা তুমি বুঝি চাষ করেছো? হ্যাঁ, মানে আমি বাজারে খুব চাহিদা তো। হ্যাঁ, এই প্রতিটা ফলেই প্রচুর পুষ্টি, খেতেও ভালো, বিদেশেও চালান যায়। বলো কি হে? কিন্তু এগুলো খুব দামি ফল। আচ্ছা, তুমি বিক্রি করবে তো? করতে পারি, দাম পাবো? হ্যাঁ নিশ্চয়ই। তুমি আমাকে এনে দাও, আমি নগদ টাকা দেবো। আর যে কটা এনেছো এখন দিয়ে যাও দেখি। এটা দিয়ে চাল কিনবো, সাথে খোল আর পাখির ছোলা। বউ মা, এত বড় মাছ এনেছো? কোথায় পেলে গো? কে দিল? কিনে এনেছি। কিনে তো পয়সা পেলে কোথায়? বউ আমাদের আর অভাব থাকবে না রে, অভাব থাকবে না। মানে? হ্যাঁ রে, আমাদের স্বাদের বট গাছে ফল ফলেছে, আর তাই বিক্রি করেই আমরা বড় লোক হয়ে যাবো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না বউ। কি বট ফল বিক্রি করে? এই ওই বট গাছ করে কি তোর মাথাটাও গেল? বট ফল তো কেনে? না, বট ফল নয়, স্ট্রবেরি, ড্রাগন, কিউই, চেরি। ও মা, সেগুলো আবার কি? খুব দামি ফল, বাজারে অনেক দাম। এই দেখ, খেয়ে দেখ। খাবো? হ্যাঁ, খা, খেয়ে দেখ। বাহ, কি ভালো গো! খেতে খুব ভালো। কোথায় হলো এই ফল? আমাদের বট গাছে কিউই, চেরি কি করে হলো গো? হ্যাঁ রে বউ, পাখিরা মুখে করে দানা এনে ফেলেছে, সেখান থেকেই গাছ। সত্যি? বিশ্বাস নয়, চল আমার সাথে, চল নিজের চোখে দেখে আসবি। চল হাই। এই নন্দদা, শুনেছেন? আরে জামাল দামি বিদেশি ফলের চাষ করেছে তার বট গাছের উপর। বলো কি হে? হ্যাঁ, চলুন দেখে আসি। চলো, আমাদেরকে যদি দুই একটা খেতে দেয়। চলো। আয়, খা, আয়।
এবারে এবারে ফল পারি বলবো হ্যাঁ পারো পারো এই শোনো তবে আজ শুধু চেরি কেমন আরে হ্যাঁ সঞ্চয়ী বউ আমার এই যে আজ কিন্তু শুধু চেরি হ্যাঁ তাই দে না দুটো খাই যাক শেষে এই বট গাছই তোকে বাঁচিয়ে দিল জামাল হ্যাঁ এটাই প্রকৃতির নিয়ম ভাইয়া প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি তোমাকে দুহাত ভরে দেবে যেমন আমাকে দিয়েছে আমাদের দিয়েছে হ্যাঁ